একটা ছোট্ট গ্রামে থাকত এক মিষ্টি মেয়ে, নাম তার লাবণ্য। সে খুব ভদ্র, সবার সাথে মিষ্টি কথা বলতো। কিন্তু লাবণ্য ছোটবেলায় মাকে হারায়। মা মারা যাওয়ার পর থেকেই তার জীবনটা একেবারে বদলে যায়। মা, কোথায় গেলে তুমি? আমি তো তোমাকে ছাড়া থাকতে পারছি না। কিছুদিন পর লাবণ্যের বাবা আবার বিয়ে করলেন। নতুন মা এলেন। কিন্তু তিনি মোটেও ভালো ছিলেন না। বাইরে সবাইকে ভালো দেখালো লাবণ্যকে তিনি নানা অজুহাতে বকাঝকা করতেন। এই লাবণ্য, সারাদিন কি করিস? খাবার রান্না কর, কাপড় ধো, নইলে খেতে পাবি না। আমি তো ছোট এখনো, আমার খুব কষ্ট হচ্ছে মা। কিন্তু সৎমা একটুও দয়া করতেন না। একদিন অনেক অত্যাচারের পর লাবণ্য আর সহ্য করতে পারল না। কান্নায় ভেসে সে জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। অন্ধকার জঙ্গলের ভেতর ঢুকে পড়ে ক্লান্ত হয়ে বসে পড়ল। মা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি একা হয়ে গেছি। হঠাৎ করে এক বৃদ্ধা রূপে এক পরী সামনে এসে দাঁড়ালেন। তার চোখে ছিল দয়ার আলো। কি হয়েছে মা, তুমি কেন এভাবে কাঁদছো? আমার মা নেই, সৎমা আমাকে খুব কষ্ট দেয়। আমি কারো কাছে ভালোবাসা পাই না। তুমি দুঃখ করো না, আমি আছি তোমার পাশে। তুমি যেভাবে মাকে ডাকছো, আমাকে তোমার মা ভেবে নাও। পরী লাবণ্যকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে লাবণ্য অনুভব করল সে আবার মায়ের ভালোবাসা পাচ্ছে। এরপর থেকে লাবণ্য প্রতিদিন জঙ্গলে এসে বুড়ি সেজে থাকা পরীর সাথে দেখা করত। পরী তাকে খাওয়াতো, হাসাতো, গান শোনাতো আর সাহস দিত। মনে রেখো মা, দুঃখ চিরকাল থাকে না। তুমি সাহসী হলে একদিন সুখ আসবেই। তুমি না থাকলে আমি হয়তো বাঁচতেই পারতাম না। তুমি সত্যিই আমার জাদুর মা। ধীরে ধীরে লাবণ্য বড় হলো। তার সাহস, ভালোবাসা আর সততার জন্য সবাই তাকে ভালোবাসতে লাগলো। সৎমাও বুঝতে পারল নিজের ভুল আর একদিন লাবণ্যের কাছে ক্ষমা চাইল। লাবণ্য শিখল মায়ের ভালোবাসা শুধু রক্তের বাঁধনে নয়, যে সত্যিই ভালোবাসে সেই আসল মা।